আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরাতন সর্দি কাশির জন্য এই ঔষধটি খান। পুরাতন সর্দি কাশি দূর করার জন্য এই ঔষধটি খান। আজকে ভিডিওর টাইটেল হলো পুরাতন সর্দি কাশি দূর করার জন্য এই ঔষধটি খান। নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই ঔষধটি সেবন করতে পারেন যারা অনেক দিন সর্দি কাশি ঠান্ডাজনিত সমস্যায় ভুগতেছে, নাকের ঘ্রাণ পেতে কষ্ট হচ্ছে, নাকের ঘ্রাণ বন্ধ হয়ে গেছে, এক নাক বন্ধ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন এই ঔষধটি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। খুবই ভালো রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট। যত পুরোনো ঠান্ডা হোক, যত পুরোনো কাশি হোক বা নাক বন্ধ থাক, আপনার নাকের ভিতরে থেকে ঘ্রাণ আসতেছে না, অনেক মানুষ তরকারির ঘ্রাণ পায় না, আতরের ঘ্রাণ পায় না, কোনো ঘ্রাণ পায় না, নাক বন্ধ হয়ে থাকে, তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত কার্যকরী। এই ঔষধটি আপনারা হয়তো দেখতেছেন, নামটি কফসিন। ঔষধটির নাম কফসিন। এ সাইডে বাংলায়, এই সাইডে ইংলিশে দেওয়া আছে কফসিন। ঔষধটি লেখাই আছে কফ নিঃসারক এবং ফুসফুসের শক্তিবর্ধক, শ্বাস প্রশ্বাসের সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, খুসখুসে কাশি, যে কোনো ধরনের কাশি, পুরাতন কাশি, নতুন কাশি, প্রত্যেকটার কাজ করবে। খুবই ভালো মানের। আমি দীর্ঘদিন প্রায় 15 বছরের উপরে ঔষধটি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি আপনারা আবার দেখেন, কফসিন প্রস্তুতকারক কোম্পানির নাম হলো নেপচুন ল্যাবরেটরিজ গাজীপুর লিমিটেড, বাংলাদেশ। আমি আবারও বলতেছি, কফসিন প্রস্তুতকারক কোম্পানির নাম নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ। এটি ড্রাগসের অনুমোদন আছে এবং এটি কি কি কার্যকারিতা তাও দেওয়া আছে, এবং আপনারা ইন্টারনেটে চার্জ দিলে এটি সম্পর্কে সব কিছু জানতে পারবেন। এই ঔষধটি কি কি জিনিস দিয়ে উৎপাদন করছে এবং কিভাবে খেতে হবে, কারা খাবে, কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত তারা খাবে, সব কিছু দেওয়া আছে। তবে এতটুকু বলতে পারি, আমি 27 বছর চিকিৎসা সেবায় কফসিন প্রায় 15 বছর যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। 12 বছরের পর থেকে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত আলহামদুলিল্লাহ সকলে খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ঠান্ডা কাশির জন্য এবং কি শ্বাস প্রশ্বাসের জন্য এবং শ্বাসকষ্টের জন্য এই ঔষধটি খুবই কার্যকর। তবে একটু দীর্ঘদিন খাইতে হয়। ঔষধটির মূল্য তত বেশি না, 200 টাকা, মাত্র 200 টাকা। ঔষধটি ইন্টারনেটে চার্জ দিলে আপনারা দেখতে পারবেন। কফসিন লেখে, নেপচুন ল্যাবরেটরিজ লেখে, কফসিন লেখে চার্জ দিলে আপনারা গুগলে দেখতে পারবেন। ঔষধটির কার্যকারিতা খুবই ভালো। আপনারা যেখান থেকে পারেন, এখন বর্তমানে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আবহাওয়ার কারণে অনেক ভাইয়েরাই জানতে চাইছে যে ঠান্ডাজনিত সমস্যায় ভুগতেছে, এই গরম এই ঠান্ডা, এই গরম এই ঠান্ডা, এই কারণে তাদের ঠান্ডার সমস্যাটা বাড়তেছে অতিরিক্ত ঘামের কারণে। তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ঠান্ডার জন্য, পুরাতন ঠান্ডার জন্য, নতুন ঠান্ডার জন্য এবং পুরাতন কাশির জন্য, শ্বাস প্রশ্বাস ক্লিয়ার রাখার জন্য, ফুসফুস ক্লিয়ার রাখার জন্য এবং শ্বাসকষ্ট দূর করার জন্য এই ঔষধটি খুবই কার্যকর। যারা শ্বাসকষ্টে ভোগেন তারা যদি দীর্ঘদিন 5-7 মাস খায়, তাদের শ্বাসকষ্ট দূর হয়ে যায় ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যেখান থেকে পারেন, আমাদের কাছেও আছে, আমাদের কাছে যে আসতে হবে তা না। নেপচুন ল্যাবরেটরিজের শাখা সারা বাংলাদেশের থানা পর্যায়ে আছে। আপনারা যেখান থেকে পারেন আলহামদুলিল্লাহ সংগ্রহ করে খাবেন। প্রবাসে যারা আছেন তারা যদি বাংলাদেশ থেকে নেওয়াতে পারেন, ঔষধটি খুবই ভালো। প্রিয় দর্শক, এরকমের ভালো ভালো স্বাস্থ্য বিষয়, রোগ বিষয়, চিকিৎসা বিষয় টিপস পেতে দৃষ্টি রাখুন আমাদের হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলে। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশাপাশি কমেন্টস করে আমাদেরকে জানাবেন কী ধরনের স্বাস্থ্য বিষয়, রোগ বিষয়, চিকিৎসা বিষয় টিপস নিয়ে আসলে আপনারা উপকৃত হবেন। আমরা আসার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।